স্বাগত সকলকে গল্পকথার শ্রুতি পাঠ্যে। পাঠ শুরু হয়েছে কাব্য কবিতা অধ্যায় থেকে কবি বিষ্ণুদের রচিত কবিতা পাঠ। ইতিমধ্যে বিষ্ণুদের 3টি কবিতা পাঠ হয়ে গেছে। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো বিষ্ণুদের রচিত 7টি কবিতার মধ্যে বাকি 4টি কবিতা। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের কবিতা পাঠ শুরু করা যাক। কবি বিষ্ণুদের রচিত আজকের পর্বের প্রথম কবিতা 25শে বৈশাখ। আমরা যে গান শুনি, গান করি আকাশ হাওয়ায়, ফুলে ফুলে বনে পথে, ঘরে ঘরে সন্ধ্যায় সকালে। আমরা যে ছবি দেখি আঁকি স্তব্ধ ছন্দের মায়ায়, রঙের রেখার মুক্তি কল্পনার নব নব তালে। আমরা যে জীবনের গল্প রচি হাজার কবিতা, হাজার সন্ধ্যার সূর্য প্রত্যুষের হাজার সবিতা। রবীন্দ্র ব্যবসা নয়, উত্তরাধিকার ভেঙে ভেঙে চিরস্থায়ী জটাজালি জাহ্নবীকে বাঁধি না, বরং আমরা প্রাণের গঙ্গা খোলা রাখি। গানে গানে নেমে সমুদ্রের দিকে চলি, খুলে দেই রেখার রং। সদাই নূতন চিত্রে গল্পে কাব্যে হাজার ছন্দের রুদ্ধ উৎস খুঁজে পাই, খরস্রোত নব আনন্দের। জঙ্গম সূর্যকে জানি আমাদের জঙ্গি প্রতিদিনে, অবিচ্ছিন্ন মাসে মাসে বর্ষে বর্ষে যুগ যুগ বেপে। প্রতিটি উষার রাত্রে মধ্যাহ্নের বটে দগ্ধ তৃণে, গলা পিছে বৈশাখীর ভবিষ্যতে ঝরে মেতে ক্ষেপে। প্রতিটি সূর্যাস্তে আর সূর্যোদয়ে চৈতালিনী রাঘে, আষাঢ়ে শ্রাবণে আর আশ্বিনে অঘ্রাণে হিম মাঘে। আমরা তো জানি তুমি আকস্মিকে গরম বাজারে রুদ্ধ গতি, তাই গড়ি জীবনের ঝর্ণা রচি কবি। প্রাত্যহিক ফলগস্রোতে লাখে লাখে হাজারে হাজারে, সাগরে যে গঙ্গা আনি সে তোমারই আনন্দ ভৈরবী। আজকের পর্বের পরবর্তী কবিতা বিষ্ণুদের রচিত দামিনী। সেদিন সমুদ্র ফুলে ফুলে হলো উন্মুখর মাঘী পূর্ণিমায়, সেদিন দামিনী বুঝি বলেছিল মিটিল না স্বাদ। পুনর্জন্ম চেয়েছিল জীবনের পূর্ণচন্দ্রে মৃত্যুর সীমায়, প্রেমের সমুদ্রে ফের খুঁজেছিল পূর্ণিমার নীলিমা অগাধ। সেদিন দামিনী সমুদ্রের তীরে, আমার জীবনে তুমি প্রায় বুঝি প্রত্যহই ঝুলন পূর্ণিমা। মাঘী বা ফাল্গুনী কিংবা বৈশাখী, রাস বা কোজাগরী, এমনকি অমাবস্যা নিরাকার তোমারই প্রতিমা। আমারও মেটে না স্বাদ, তোমার সমুদ্রে যেন মরি, বেঁচে মরি দীর্ঘ বহু আন্দোলিত দিবস যামিনী। দামিনী সমুদ্রে দীপ্র তোমার শরীরে। বিষ্ণুদের রচিত আজকের পর্বের পরবর্তী কবিতা স্মৃতিসত্তা ভবিষ্যৎ। তোমরা নবীন এ উদাস, বিষাদ কি তোমাদেরও চেনা? স্মৃতিহানি আদি মহিদাস, ভূমিদাস স্মৃতির যন্ত্রণা আমাদের চৈতন্যে আকাশ। তোমরা নবীন আনাগোনা, কালান্তরে বাঁধি কি চেতনা? 20-22-এর ইতিহাস করেছে কি কালের গণনা? তোমাদের সদ্য সুখে মানা? তোমরা নবীন জানাশোনা, তাই বুঝি হয়নি প্রবাস? নিজবাস একান্ত অজানা, আজন্ম প্রবাসী তাই নানা, স্বদেশীয় স্মৃতি বিলাস। দুনিয়ার হাটে হাটে কেনা আধো চেনা প্রবল উচ্ছ্বাস, অনাত্মীয় নব্য প্রতিভাস তবু যেন আমারই চেনা। হঠাৎ উঠেছে দেখো 16 তলা, হয়তো 15 হতে পারে, কে জানি 17। আকাশকে মাটিকে তামাশা, জিরাফ তুলেছে যেন গলা, কিংবা এক টিরানোসরাস। আশেপাশে জলহস্তি, কুমির, গোখুরা, হায়না, শেয়াল পেতেছে দপ্তর গদি গোমস্তা ফরাস খাসা। বেখাপ্পা বেয়ারা বিশ্রী
কলকাতার কপালের গেরো, এই দিকে নকল গথিক, ওই দিকে কোরেন্থি আয়ন ডোরিও, ক্যালসনের ইংরেজি খেয়াল। তবু যা হোক, কালের পলিতে আহাম্মক সাহেবী শখের গায়ে পড়েছিল অভ্যাসের কিছুটা প্রসাদ। বাঙালির হাইকোর্ট, গাওয়ারের জাদুঘর, এমনকি লাটনি প্রাসাদ এসেছিল চোখে সয়ে, এবং চোরাই সাম্রাজ্যের দেশজ রাস্তায় অলিতে গলিতে আজগবি ঘিঞ্জির বাহারে জমেছিল নয়নে না হোক কিছু মনোহর। আলালের দুলালের হুতুমের বুড়ো বুড়ো শালিকের কাটারায়, পক্ষীবাবুদের কায়দায়, কেতায় সচ্ছলতা অসচ্ছলতায় সরু ফালি কলকাতার জলমাটি দিয়েছিল তবু কিছু রস, কিছু রৌদ্র। শচীশকে বিনয়কে তবু গোড়া, আরও বহু স্বদেশী ছেলেরা কলকাতাকে চিনেছিল, সুস্থ হতে চেয়েছিল, সম্পূর্ণ সবশ। আজ শুধু একদিকে মুর্মুষ বিকার, আর অন্যদিকে নাটুকে প্রলাপ, নির্বোধ নিষ্ঠুর অমানসিক অভদ্র। কে দেবে ধিক্কার কাকে 18 তলায়? সারা দেশে চতুর্দিকে যত অবান্তর, উন্মাদ বিলাসী খেলা। রৌদ্র হানো, বান দাও, হে সূর্য, হে চৈতন্য আকাশ, এই নিত্য অপঘাত দূর করো। এর চেয়ে দগ্ধ দিনে এনে দাও সালানপুরের যুগান্তের ভূষণ্ডী প্রান্তর। প্রাণ খুলে যে ঘৃণা করব এমন দেখি উপায় নেই। প্রাণের পাড়ায় নেই তো তার ঠাঁই, চোরা গলিতে ঘোরে যখন তখন বুঝি দেখি তাকেই। ঘরে কিংবা সভায় সে নয় চাই, শহর বনে হঠাৎ যবে দেখি সে অমানসিক চোখ, মানতে হবে চমকে উঠি ভয়ে। তাই বলে যে ঘৃণা করব এমন আমার সাধ্যে নেই। হার কোথায় বন্য পরাজয়? জন্তুই তো জন্তুটা সেই, যতই তার হোক না রোগ। মনের বিশ্বে কোথায় তার ঠাঁই? মৃত্যু তার নখরে বটে, অর্থহীনতায় অসহ, আকস্মিক জয়ও তাই চাই। জয়ের ছবি তাই তো মনে, জয়ের গান তাই তো রটে। ঘোচাতে চাই আকস্মিকের পাপ, তাই বলে কি করব ঘৃণা সমানে সমান বিনা? পায়ের পাশে ঘুরতে পারে সাপ, আশেপাশে চৌকাঠে বা ঘরের কোণেও বিছাবা যোগ। প্রাণীর লোকে নাই থাকুক বাসা, এটাও ঠিক যে সাপ মারালে ঘৃণায় শরীর রি করে, পড়তে পারে জুতার চরম চাপ। তাই বলে কি বিছাটাকেই বসতে দেব ঘৃণার আসন? যোগকে শেষে ডাকবো সভা ঘরে? ঘৃণার পাতা হাওয়ায় ঝরে, ঘৃণার মাটি প্রখর ভালোবাসা। সেই শিকড়ে জীবন বাঁধি তাই, মানুষ তো ছাড় সিংহ নয়। মানব কাকে শির দাঁড়া নেই, দেব না ওকে ঘৃণারও অভিশাপ। এ নরকে মনে হয় আশা নেই, জীবনের ভাষা নেই। যেখানে রয়েছি আজ সে কোনো গ্রামও নয়, শহরও তো নয়। প্রান্তর পাহাড় নয়, নদী নয়, দুঃস্বপ্ন কেবল। সেখানে মজুর নেই, চাষা নেই, যেখানে রয়েছি আজ মনে হয় আশা নেই। বাঁচবার আশা নেই, বাঁচবার ভাষা নেই। সেখানে মড়ক অবিরত, সেখানে কান্নার সুর একঘেয়ে নির্জলা আকালে, মরমে পশে না আর। সেখানে কান্নাই মৃত, কারণ কারোই কোনো আশা নেই। অথবা তো এত কম যে কোনো নিরাশা নেই। চৈতন্যে মরক, এখানে অভাব মৃত্যু অনাহার অপঘাত সকাল বিকাল, মাসে মাসে মারির চড়ক। এখানে অরণ্য নেই, হিংস্র নেই, নেই আদিম মানুষ, বানপ্রস্থবাসী উদাসী সন্ন্যাসী নেই। এখানে সভ্যতা নেই, হৃদয় শুকানো দিঘি, বুদ্ধি মজা খাল, চোখ কান সব বোধ চোরাই মালের চিবাসী।
এখানে হয়তো নেই আপামর কোনোই নরক, কেউই বা হিন্দির হন্যে, কেউ ইংরেজির হাঙর, নানা অবান্তরে নানা শিকারী শিকার, অথচ সবটা গৌণ অচেতন বা অর্ধচেতন। নরকেরও ব্যঙ্গচিত্র মৃত্যুরও বিকার, নরকের দাহ দাও, নরকের আত্মগ্লানি হে জম জীবন, অশ্রু দাও প্রাসাদে প্রাসাদে, বসতিতে মজ্জায় মজ্জায় অবসাদে, যন্ত্রণার বাণী দাও, মর্মে দাও সজল শিকড়, ফুলে ফলে শাখায় পল্লবে, রূপান্তরে প্রাণ দাও অভ্যস্তের তিক্তের ক্ষুব্ধের, চৈতন্যের ক্ষুরধার ক্ষিপ্র প্রতিবাদে, স্পষ্ট বাক জীবন মৃত্যুর এ গধূলেই স্বচ্ছতা পাক। বৈশাখী রৌদ্রের আর কাল বৈশাখীর আন্দোলিত রবে, রাজার মেয়ে আজ আপিসে খাটে, রাজার ছেলে খোঁজে কাজ, ভালোই জানে তারা রাজ্য পাটে, কিছুই নয় তারা আজ। তবুও বয়সের উষার সংকটে ছেলেটি ভাবে ধাপে বসে, মেয়েটি সত্যিই রাজার মেয়ে বটে, রাজার ছেলে নয় তো সে, পার্কে বেঞ্চিতে অথবা পথে সানি। দুজনে বলে প্রায়ই কথা, বহুরই ভাগ্যে যা বর্তমানে, তাদেরই বেলা অন্যথা, তাই তো মাঝে মাঝে রাজার ছেলে মিছিল করে কলরবে, রাজার মেয়ে তাই হৃদয় দেয় মেলে, ধর্ম ঘটে গৌরবে। এরা যে ভালোবাসে তাই তো ঘৃণাতে আগুন জ্বালে দেহ মন, এদের অভাবের অগ্নিবীণাতে জীবন পেল যৌবন। ক্লান্তিতে কিসের ভয়, ক্লান্ত হব দিনের কিনারে, কলঘরের কাজ সেরে তুরপুন রেদার কিংবা তাঁতের, মিহি মোটা হাতের সন্তোষ, সম্পূর্ণ দিনের ক্লান্তি, ধ্যান আর বাস্তবের খেয়া পাড়াপাড়ি সম্মিলিত এক দলে, আদিগন্ত মাঠে ট্রাক্টরের দীর্ঘ অভিসারে, মাটির যেমন ক্লান্তি আসন্ন ফসলে, সেই ক্লান্তি আমাদের আকাঙ্ক্ষিত মহাশয়। তারপরে সূর্যের আত্মীয় যেন সূর্যের মতন ফেরা ঘরে, বাঁধের পথের বাঁয়ে হাসপাতাল, ডান পাশে ছাড়িয়ে, মাসে মাসে ভিন্ন ভিন্ন ঝরা ফুল ঝরা পাতা আলতো মারিয়ে, পাহাড়ের মুখোমুখি দিনের কিনারে, পাখির সঙ্গীতে পরিতৃপ্ত ক্লান্তি ভরে যে যার সংসারে, কেউ গান কেউ অন্য আমোদ প্রমোদে, বিজুলি আলোয় পাঠি কিংবা শুধু স্নিগ্ধ অবসরে, হয়তো বা বারান্দায় বসে কিংবা শুয়ে, খাটে তক্তা পোষে, চাঁদের বিকাশ দেখা দিক চক্রবাল থেকে আকাশের বুকে, কেমন কাস্তের চাঁদ অমাবস্যা পূর্ণিমায় পঞ্চদশী প্রাকৃত কৌতুকে। ক্লান্তিতে কিসের ভয় মহাশয়, এই ক্লান্তি নয়, ভবঘুরে সমাজের বেকসুর গ্রাম শহরের শ্রান্তি বড় ক্লান্তিকর, জ্ঞানী ও বাস্তবে এক বিন্যস্ত জীবনে কর্মে ক্লান্তি নেই, আমরা সবাই ওরে ভাই চাই সেই ক্লান্ত অবসর। রবীন্দ্রনাথের গল্প সবাই জানেন, সকলই প্রস্তুত, মেরাপ বাঁধানো উঠান প্রাঙ্গণ, ভিয়েনে আগুন জলে দেউড়িতে সানাই, বাতাস ভরপুর করে বিশ্বব্যাপ্ত শুদ্ধ সুরে সুরে, ভাঁড়ারে বোঝাই ভোজ্য নানান সাজ আয়োজনে, অন্দরের ঘর ভরা যৌতুক বিস্তর, আত্মায় পরশী সব মুখর অস্থির, বহু শিশু খেলি ঘোরে নিশ্চয়, পাত্রীর বুক দুরু দুরু, আবেগে আগ্রহে বিবাহের সকলই প্রস্তুত, এমনকি বরযাত্রী এসে গেছে, সভায় জমাট, শাঁখ প্রায় বাজে বাজে হুলুধ্বনি, এ ওদের পান রাঙা, মুখে মুখে সমুদ্যত, শুধু বর নেই। রবীন্দ্রনাথের গল্প
আশ্চর্য রূপক দিয়ে এঁকেছেন কবি আমাদের সকলের জীবনের ছবি, মর্মভেদী ভীষণ অদ্ভুত। বিবাহের সকলেই প্রস্তুত, এমনকি বরযাত্রী এসে গেছে, শুধু বর নেই। কিংবা হয়তো বা ওরা বরযাত্রী নয়, সব বরযাত্রী নয়। ওই ভিড়ে আছে চোর, জোয়া চোর, গণ্যমান্য অথবা নগণ্য, ভিখারিও নানান রকম, কেউ বাবু, কেউ বা সাহেব। আত্মার দুয়ারে, মনের রাস্তায়, সমাজের আস্তাকুর সাফাই লরিতে সত্তার ভিখারি, দুস্থ তবে বস্তিবাসী নয়, গদিয়ান আড়তে দপ্তরে। দেহে মনে প্রাণে দুস্থ, হয়তো বা অর্থে নয়, ক্ষমতায় নয়। বরযাত্রী নানান রকম, শুধু বর নেই। বর খুঁজে ফেরে সত্তা আত্মপরিচয়, মাঠে গঞ্জে শহরে বন্দরে খোঁজে সে আপন সত্তা, শনাক্তিকরণ। দশের দর্শনে সমাজের আতসী ফলনি, পায় না আপন সত্তা, যা শুধু ফুলের মতো ফুটে ওঠে রৌদ্র জলে, ছায়ায় মাটিতে। শিকড়ের শাখার পাতার প্রাকৃতিক অর্কেস্ট্রায়, সত্তা যার নিহিত মাটিতে, রৌদ্রে জলে শিকড়ে শাখায়। এমনকি ফুলদানিতে সাজানো হলেও তাই আজ আমাদের সত্তা নেই, ঘরে সঙ্ঘে বৈঠকে বা চাখানায়। ফুলদানির মননেও হাজার চেষ্টায়, এ উপমা বহুমুখ, স্তরে স্তরে প্রয়োগে সরল। ব্যক্তিতে, সমাজে, দেশে। দেশ ভাবো, সুজলা সুফলা এই মলয় শীতলা মাতা দেশ, ছিন্ন ভিন্ন অথচ প্রাচীন পরিচয়ে সত্তার চৈতন্যে ধ্বনি, প্রজ্ঞায় সংহত স্মৃতির শিকড়ে ধন্য কালের বাগানে। অথচ বিচ্ছিন্ন ছারখার হাজার দাগায় আহত বিকল, যেন বা দেহের সব আছে, শুধু স্নায়ু, স্নায়ুকোষ, অভুক্ত অসুস্থ কাটা পঙ্গু শত শত স্নায়ু, স্নায়ুকোষ। তাই আমাদের মনে, বাস্তব জীবনে কবন্ধের ছড়াছড়ি, বাংলায় হাজার রূপের, হাজার রাক্ষস, বহুছল ক্ষমতার হরেক কৌশল। তাই আত্মপরিচয় নেই, ব্যক্তি নেই, সত্তা নেই। লাল নীল কমলের দেশে আজ বর নেই, বিধবার দেশে অরক্ষণী আর সুন্দরীর বর নেই, সত্তা নেই। যে সত্তার স্বপ্ন দেখে মানব সভ্যতা চিরকাল, আদিম গোষ্ঠীর যুগ থেকে সাম্রাজ্য অবধি, এরই ব্যথা এনে দেয় মিথ্যা লোভ, ভুল আত্ম অভিমান। অসামান্য ক্ষমতার পায়ে যেমন সাম্রাজ্য মরিয়া জার্মানি, রিলকের নিঃসঙ্গ যুগে করেছিল নাৎসিদের দুঃস্বপ্নের পায়ে। সেই সব লোক যারা যন্ত্রণায় লিখেছিল দুর্জয় সুন্দর সিমোফনি কোয়ার্টেট, যন্ত্রণাবধির কত বেথোভেন। উন্মাদ বরণ করে নিয়েছিল কত না নিটশে, কত হোলডারলিন, কত শত হাকনারের আর্তনাট্যনাদে। এরই লোভে সেকালের ইতিহাসে দেখা যায় বিলাতে গড়েছে বিশ্বব্যাপী সাম্রাজ্যের কল্পতরু ছায়ার একতা। কল্পতরু আজ শুকনো, তাই ইংল্যান্ডের উত্তরে পশ্চিমে স্বায়ত্তশাসনে চায়। তাই অনেকেরই মনে হয় জনন মৈথুন, মৃত্যু এই তিনে ইংল্যান্ডেও শান্তি নেই। ভাবে তারা হরিজন, উদ্বাস্তু বা নির্বাসিত, দায় নেই, দায়িত্বও নেই। অন্য পক্ষে আজ তাই দেখা যায় সত্তার সমস্যা, সংহতির সীমিত সত্যের, সাম্যের সখ্যের মহাদেশে, এদেশে ও দেশে, দেশের দশের মধ্যে, ব্যক্তির মুকুলে। আমরা সম্রাট নই,
বিলাতের বনেদি দুর্গতি স্বপ্নেও কপালে নেই। এমনকি ফরাসিস মান্দারিন মন্য সুখ নির্দিষ্ট যা মোটামুটি এক শয্যা থেকে অন্য শয্যার বিলাসে, আলজেরীয় অবসাদে অস্তিত্বের কাকবিষ্ঠা খোঁজা, তাও নিতান্ত অসার এই পাপ পুণ্যহীন দেশে। দগ্ধ দিনে বিষণ্ণ রাত্রিতে আমরা নরকে আছি, অথচ সে জ্ঞান নেই মনে। তাই বিবাহ সভায় প্রচ্ছন্ন নরকে আজ বর নেই, অথচ রাজার মেয়ে এবং রাজার ছেলে নরকের দেউড়িতে। রাস্তায় প্রস্তুত আছি স্বাগতের প্রতীক্ষায়, শুধু স্বভাবে প্রতিষ্ঠা চাই প্রতিবাদে। প্রাণমান চাই বরা ভয়, তারাই যে বর কোণে। বিষ্ণুদে রচিত আজকের পর্বের অন্তিম কবিতা গান। ওরকম আমারও ঘটেছে, যখন গায়ক নিজে অথবা গায়িকা হয়ে ওঠে গান কথার সুর, আর শ্রোতা হয়ে যায় অধরা সে গানের বিষয়। আধেয় আধার একাকার শরীর ও অশরীরী প্রাণ, তখন মুহূর্তে ধুয়ে যায় অসমাপ্ত বর্তমান সমস্ত জঞ্জাল। একবার মনে আছে একটি টপ্পার মধ্যে উদ্ভাসিত হয়েছিল আসমুদ্র হিমালয়, প্রাচীন বিশাল ভারতবর্ষের অন্তরের ঘনিষ্ঠ আকাশ। মালতী ঘোষাল তাঁর স্পষ্ট স্বরে গাইলেন যখন এই পরবাসে রবে কে পরবাসে, আজীবনে দীর্ঘ পরবাস। সেদিন দেশের সত্তা রবীন্দ্রনাথের দীর্ঘশ্বাসে সুরের সত্যের নিঃসংশয় উদার অক্ষরে চিরতরে মূর্তি পেল থেকে থেকে একা ভিড়ে আবৃত্তির বাণী। রবীন্দ্রনাথের গান হয়ে গেল দেশ সারা দেশ। বিস্তৃত যন্ত্রণা নিজ বাসভূমি এই পরবাস দেশ। সেই থেকে একা একা ভিড়ে অনুকূল হাওয়া ডাকে আমাকেও, পরবাসী চলে এসো ঘরে। গানের বাস্তবে মাঝে মাঝে এরকম ঘটে। মনে পড়ে একবার কয়েকটি পড়া শোনা কথা। দেবব্রত বিশ্বাসের উদ্দাত্ত গলার একাত্মীকরণী কি দরদি ঢেউ তুলেছিল এক সভাঘরে। সভ্য ভব্য মনে গায়কের দুই চোখ অন্তরঙ্গ, সমগ্র চেতনা শুধু গানে, কথার গলার বৃষ্টিতে বিদ্যুতে সুরে একাকার। 22 বা অন্য কোনো দিন হয়তো বা 2রা শ্রাবণে আকাশ যেমন মাতে অর্ধনারীশ্বর নৃত্যে, তেমনি ধরনে আর সমস্ত জীবন সমস্ত অতীত চৈতন্যের দীর্ঘ তেপান্তর পেয়ে গেল জল। জলদর্চী শিখা বিশুদ্ধ স্মৃতির তীব্র প্রখর সংবিত। সব কিছু অবান্তর, কথা চিন্তা ধুয়ে গেল, আর চোখে জল এলো নৈর্বর্তিক দুর্নিবার। কথা কও অনাদি অতীত, তুমি আর তুমি কি কেবলই ছবি শুধু পটে লিখা। ওই যে সুদূর নিহারিকা যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, যা কিছু এখন নেই অতীতে বা ভাবিকালে সবই শুধু ছবি। এরকম আমাদের অনেকেরই ঘটে। দুঃখের বিষয়, ঘটনাটি প্রায়ই আমরা ফেলে দিই। মারা যাই দিনের ট্রাফিকে, দিশাহারা গোলমালে আমাদের প্রত্যহই ধ্যান ভাঙে। অথচ ধ্যানের নীল আকাশই তো চাই লাল দিঘিতে এসপ্ল্যানেডে, মন চাই জ্ঞানে কাজে আপিসে বাজারে কলে মিলে। দপ্তরে চত্বরে উল্লাসে সংকটে গান চাই, প্রাণ চাই গান চাই শিয়ালদার বাস্তুহারা শেডে।